বাইকে বেশ কিছু সমস্যা ছিল বলেছিলাম, এখন সেই বাইকের সমস্যাগুলো ঠিক করার জন্য যেতে হবে। বাইকের চেন স্পকেটে একটু সমস্যা আছে বাইকের, তারপরে এই যে এই গ্লাসটা ভেঙে গেছে, এটাও ঠিক করাতে হবে, একটু ওয়াশ করানোর দরকার বাইকটারে। বাইকের কিছু জিনিসপত্র কিনতে হবে, এখন দোকানে যাই, একটা মোবিল কিনতে হবে, অয়েল ফিল্টার কিনতে হবে, আরও কিছু অ্যাক্সেসরিজ কেনার আছে, সেগুলো কিনে তারপরে গ্যারেজে যাব বাইক ঠিক করতে। ওকে, লেটস গো। এই হচ্ছে আমাদের সুজনদার গ্যারেজ, মা মোটরস অ্যান্ড সার্ভিসিং সেন্টার। আমাদের সুজনদা মাগুরার টপ ক্লাস মেকানিক, বাইক মেকানিক, মোটর ইঞ্জিনিয়ার, তাই না সুজনদা? অতটা উপরে না ওঠানোই ভালো। আসলে আমি হচ্ছে ছোটখাটো একটা মিস্ত্রি আর কি, দেখতেই পাচ্ছেন। তবে চেষ্টা করি সবার খুব ভালো সার্ভিস দেওয়ার। দেখি ভিতরে কি কি হচ্ছে, নিজের একটু নিয়ে নিই। সুজনদার এই দোকান আগে এক সময় খুব ছোট একটা দোকান ছিল। সুজনদা তার হাতের কাজের যে যশ, সেই হাতের কাজের গুণে এখন মাগুরা সব থেকে ভালো একটা সার্ভিস সেন্টার তৈরি করে ফেলছে। এই যে আমাদের ভাগ্নে, হাইড্রোলিক অয়েল না, একটা ব্যারেলের জন্য দুইটা অয়েল। হ্যাঁ, এইগুলোর জন্য। রেডি। ওকে, নতুন এলইডি লাইট এবার এটা হবে। ওকে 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 ওকে, ভিডিও শেষ। এবার আজকে আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, তখন গিয়ে বৃষ্টি হচ্ছিল, যে কারণে তখন ছবিগুলো নিতে পারিনি, ক্যামেরা ছাড়াই বের হয়েছিলাম। সেই জিনিসগুলো একটু দেখাই, অর্থাৎ আনবক্সিং। এটা কিনলাম আজকে, এটা এর আগে একটা ব্যবহার করেছি কিন্তু সেটা খুব একটা কাজের ছিল না। এবার এটা কিনলাম, দেখি এটা কেমন কাজে দেয়। এখন পুরোটা পড়তে পারবো না, পুরোটা পড়তে সময় লাগবে, অতএব এখন এত দেখার কিছু নেই। এটা হচ্ছে মোটামুটি 4 পিস, এলবো আর নির জন্য। আর দাম 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। মতুল, আমি জিক্সারের মতুলের ফুল সিনথেটিক যে মোবিলটা, ওইটা ইউজ করি। এটা আজকে কিনলাম 10W40, এই একটা। আর একটা হচ্ছে গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা কিনলাম রাইড করার জন্য। এর আগে একটা হ্যান্ড গ্লাভস ছিল, এই হ্যান্ড গ্লাভসটা বেশ ফ্লেক্সিবল হবে মনে হচ্ছে। আমি সবগুলো ব্যবহার করে তার একটা রিভিউ আপনাদেরকে পরে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের বাসার টুনু নামে একটা বিড়াল আছে আমাদের, সেটার খেলা দেখতে দেখতে বিদায় নিই। ওকে, বাই।